নমস্কার বন্ধুরা, ঈশানের চ্যানেল খেয়ামনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সামনেই শীত আসছে, আর এই সময়ে কিন্তু ছোট বড় সকলেরই ঠান্ডা গরম লেগে থাকে। সর্দি হয়, কাশি হয়, গলা খুসখুস করে। তো এই সময় আমি একটা হোম রেমেডি বলতে পারি, যেটা কিন্তু ভীষণ কাজের দেয়। এটা আপনারা বাড়িতেই তৈরি করতে পারবেন, এমন কিছু ইনগ্রেডিয়েন্টস লাগে না। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয় আদার আচার। তাহলে আগে আমরা জেনে নিই আদা আমাদের কি কি উপকারে লাগে। আদা শুধু মশলা হিসেবেই ব্যবহৃত হয় না, আদা কিন্তু আয়ুর্বেদিক ওষুধ হিসেবেও ব্যবহৃত হয়। এখন চলুন জেনে নিই আদার গুণাগুণের কথা। আয়োডিন, আয়রন, ক্যালসিয়াম সমৃদ্ধ এই আদা হজম শক্তি বাড়ায়, কাশি থেকে মুক্তি দেয় এই আদা, খিদে বাড়াতেও সাহায্য করে, গ্যাস অম্বল সারাতে সাহায্য করে এই আদা, সর্দি কমাতেও সাহায্য করে। তো এই আদার আচার তৈরি করবার জন্য আমি প্রথমে আদাটাকে রোস্ট করে নেব, অর্থাৎ রুটি ছেঁকনি দিয়ে আমি এটাকে হালকাভাবে সেঁকে নেব। আগুনে সেঁকে নেওয়ার পর এর খোসাটা দেখবেন খুব সহজেই উঠে আসছে। তারপর টুকরো টুকরো করে কেটে নিয়ে এটা মিক্সচার গ্রাইন্ডে গ্রাইন্ড করে নেব। সঙ্গে দিয়ে দিচ্ছি বিট নুন এবং জিরে গুঁড়ো। খুব মিহি করে এটাকে গ্রাইন্ড করে নেওয়া হয়েছে, দেখুন। এরপর কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি আখের গুড়। এখানে আমি হাফ কাপের থেকে একটু বেশি আখের গুড় দিয়েছি। আখের গুড়ের মধ্যে ওই মিশ্রণটাকে ঢেলে দিয়ে ক্রমাগত নাড়তে হবে। রঙটা অনেকের কালচে হবে, অনেকের লালচে হবে, এটা কিন্তু গুড়ের গুণাগুণ বা গুড়ের ওপর নির্ভর করে। গুড়ের কোয়ালিটি যেমন হবে সেই ধরনের কিন্তু কালার আসবে। এতে কিন্তু অবাক হওয়ার কিছু নেই বা ভয় পাওয়ারও কিছু নেই। এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু ক্রমাগত নাড়াচাড়া করে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে আসে। দেখুন মিশ্রণটা অনেকটাই শুকনো হয়ে এসেছে। এরপর যখন কড়াই থেকে ছেড়ে আসবে তখনই বুঝতে হবে আপনার আদার আচার তৈরি। এই আদার আচারের মধ্যে আমি একটুখানি গোলমরিচের গুঁড়োও দিয়েছি, আর সবশেষে দিয়ে দেবো কয়েক ফোঁটা লেবুর রস। এতে আদার আচারটা ভালো থাকবে। আদার আচারকে আরও বেশি চটপটা করবার জন্য আমি জিরেকে খালি কড়াইতে টেলে নিয়েছি। তারপর সেই রোস্টেড জিরাটাকে গুঁড়ো করে নিয়ে এই আদার আচারের মধ্যে ছড়িয়ে দেব এবং ভালোভাবে মিশিয়ে দেব।
তৈরি হয়ে গেছে টক ঝাল মিষ্টি আদার আচার। এটা যদি অল্প অল্প করে আপনারা সকালে বা দুপুরের দিকে খান তাহলে দেখবেন কাশিটা অনেকটাই কমে গেছে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।